তো জানেন আমার বাড়িতে দুটো বেড়াল আছে, একজনকার নাম রিবলি, একজনকার নাম বিজলি। তো ওদের জন্য আমার বাড়িতে তৈরি করা হয় স্পেশাল চিকেন লেগ পিস বা চিকেন লেগ স্টিক। দেখুন কিভাবে বানাবো। প্রথমে লেগ পিসটা হাতে নেবেন, ওদেরকে দেখিয়ে লোভ দেখাবেন, আদে দেখ আদে দেখ আদে দেখ। যখন ওরা এটা দেখে একদম উৎসাহে চিৎকার করতে লাগবে তখন ওদেরকে তাড়িয়ে দিন এবং লেগ পিসটা নিজের হাতে নিয়ে নিন এবং তারপর একটা স্টিকের মধ্যে এটাকে ভরে দিন এবং তারপর গ্যাসটি অন করুন। এরপর এই আগুনের মধ্যে সুন্দরভাবে এটাকে গ্রিল করুন, যেমন আপনি কাবাব শেখেন সেইভাবেই। এটি করলে এর মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো মরে যাবে এবং খেতে আর একটু সুস্বাদু হয়ে যাবে, কারণ এর ভেতরে তেলটা বেরিয়ে যাবে। দেখ দেখ তোদের জন্য কত কষ্ট করি, দেখ দাঁড়া একটু অপেক্ষা কর, হচ্ছে হচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে এগুলোকে গ্রিল করে দিয়েছে। আর এবং হ্যাঁ লে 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 হ্যাঁ তুরি বেটে, হ্যাঁ জানি তুরি বটে, দিচ্ছি গো দিচ্ছি গো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো যেহেতু এগুলোতে বোর্ড থাকে তাই এগুলোকে নিন এবং একটা হাতুড়ির সাহায্যে একটু প্রেস করে নিন যাতে ওদের খেতে কোনো অসুবিধা না হয়। আর এরপর বলুন অন ইউর মার্ক গেট সেট গো। ওহ খুব টেস্টি না, তোর মা কই? এ লে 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 বাবা রে, খুশি রে খুশি রে, আমাকে দে একটু লে। আচ্ছা খা খা। আপনাদের বাড়িতেও যদি পোষা বিড়াল থাকে তো আপনারাও খুব সহজে এইভাবেই চিকেন লেগ পিসের স্টিক বানাতে পারেন ওদের জন্য। ওরাও খেয়ে খুশি থাকবে এবং আপনারাও একটু ভালোই থাকবে। আরে আরে এক সেকেন্ড দাঁড়া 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 দাঁড়া, একটা কথা তো বলা বাকি ছিল, দাঁড়া ব্যাগ জাস্ট হয়নি। আমি এখন কোথায় ব্যালেন্স করে আছি সেটা যারা আমার ভিডিও দেখে তারা আন্দাজ করে বুঝে নিয়েছে। তো একটা কথা বাকি ছিল, সেটা হলো এক সেকেন্ড, হ্যাঁ যেতে যেতে বলে দিচ্ছি, লাইক কমেন্ট যা ইচ্ছা একটা কমেন্ট করে দিও, শেয়ার অ্যান্ড প্লিজ ডু সাবস্ক্রাইব। 4 মিনিট করার ছিল, 4 মিনিট হয়ে গেছে, বাই।